আলাইকুম নাসরিন পাটপল্লীতে জানাই সবাইকে স্বাগতম। আমি নাসরিন ইসলাম, অনার অফ নাসরিন পাটপল্লী। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আবার নতুন একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটি টিয়া পাখির ওয়ালমেট। তো এই পাখি ওয়ালমেটটি আমি কিভাবে এবং কী কী দিয়ে তৈরি করেছি তা যদি আপনারা দেখতে চান এবং শিখতে চান তো পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকুন আমার। আর আমার চ্যানেলটিতে যারা নতুন চোখ রাখছেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলেই কিন্তু আমার প্রত্যেকটি নতুন নতুন কাজের ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। এছাড়াও আমার প্রোডাক্টগুলো যদি কেউ আপনারা পারচেস করতে চান তাহলে নাসরিন পাটপল্লী নামে আমার একটি ফেসবুক পেজ আছে, চাইলে কিন্তু সেখান থেকে আমার প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারেন। এছাড়াও নাসরিন পাটপল্লী নামে আমার দারাজে একটি স্টল আছে, সেখান থেকেও আমার প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন। তো চলুন আমরা দেখে ফেলি কাজটি আমরা কীভাবে করব। আমি একটি বেস তৈরি করে নিয়েছি আগে। এই বেসটি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যেটা আমি কিভাবে তৈরি করেছি কাইন্ডলি সেখান থেকে দেখে নেবেন। আমি এখানে ফেভিকল আঠা ব্যবহার করেছি। আমি 2 প্লাইয়ের বিভিন্ন কালারের পাটের সুতা নিয়ে নিয়েছি। এবার দেখুন আমি একটি যে পাখিটি করেছি, পাখিটি প্রথমে আমি দেখুন প্রিন্ট করে আগে আর্ট করে নিয়েছি। এভাবে আমি এটাকে প্রথমে আর্ট করে নিলাম, তারপর এটার উপরে আমরা কাজ করব। তো প্রথমেই দেখুন আমি ঠোঁটটা করব। আমরা টিয়া পাখির ঠোঁটটা, এই টিয়া পাখির ঠোঁটটা সাদা কালার দিচ্ছি, আপনার মন মতো অন্য কালারও দিতে পারেন। তো প্রথমে দেখুন আমরা হোয়াইট কালারের যেই 2 প্লাই সুতাটা নিয়েছি, জুটের সুতাতে আমরা প্রথমে আঠা মেখে নিব। আমি এখানে ফেভিকল আঠা ব্যবহার করছি। এবার এটা আমরা এই যে ঠোঁটটা আর্ট করেছি ঠিক এর যেভাবে আর্ট করেছি এইভাবে আমি প্রথমে এই সুতাটা বসিয়ে দিব। দেখুন, তারপর এটা এবার আমরা কাট করে দিব। আমরা ঠোঁটটা একটু উঠানোভাবে তৈরি করব, দেন তার জন্য আমরা একটি সুতার উপরে আরেকটি সুতা দিয়ে একটু আড়েভাবে আমরা সুতাটা অ্যাডজাস্ট করব। তো এই দিকটা একটু ভালোভাবে খেয়াল রাখবেন যে আমি কীভাবে করছি। স্ক্রিনের দিকে যদি আপনারা একটু ভালোভাবে খেয়াল রাখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমি সুতাটা কীভাবে এখানে অ্যাড করছি। আর যারা ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। পুরো ভিডিওটি দেখলে আশা করি যে আমি এই প্রোডাক্টটা কীভাবে তৈরি করেছি তা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। এই প্যারটটি যদি আপনারা আমি যেভাবে কাজটা করেছি এটা যদি ভালোভাবে দেখেন তাহলে কিন্তু আপনি ঘরে বসে এই প্যারটটি আপনি তৈরি করে নিতে পারবেন। আপনার কাছে যদি কালারফুল জুটের সুতা না থাকে তো আপনি কিন্তু ন্যাচারাল কালার দিয়েও এই যে আমি প্যারটটি তৈরি করছি এটা কিন্তু আপনি প্র্যাকটিস করে নিতে পারেন। আশা করি ন্যাচারাল কালারও খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর এছাড়াও আপনারা চাইলে কিন্তু নিজেরাই যে ন্যাচারাল যে সুতাগুলো আপনারা মার্কেট থেকে কিনবেন সেটা কিন্তু একটু কালার করে নিতে পারেন। তার জন্য আপনারা চেষ্টা করবেন যে হাজার পাওয়ারের যে রঙগুলো পাওয়া যায়, বাটিকের যে রঙগুলো পাওয়া যায় সেই রঙগুলো ব্যবহার করতে, সেই রঙে আপনারা ভিজিয়ে কিন্তু এই সুতাগুলো কালার করে নিতে পারেন। হয়তো প্রথম থেকে খুব পারফেক্ট কালার আসবে না, কম বেশি মিলে একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর যদি পারেন যে ভালো কালার করতে জানে তার কাছে পরামর্শ নিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে আমি একটির পর একটি সুতা এভাবে করে বসিয়ে নিচ্ছি। আমি ঠোঁটটা পুরোপুরি দেখাচ্ছি কারণ ঠোঁটটা একটু উঠানোভাবে আমি করেছি, দেন এটা যেন আপনি বুঝতে পারেন তার জন্য আমি ঠোঁটটা ভালোভাবে দেখাচ্ছি। তো সেই ক্ষেত্রে আপনিও চেষ্টা করবেন যে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমার অনেক ভিডিওতে আপনারা কমেন্ট করেন যে অনেকে যে এই ভিডিওর শুরুর দিকটা কিভাবে করেছেন। দেন অনেক সময় হয় যে ভিডিওটা অনেক বড় হওয়ার কারণে আমরা ভিডিওটা 2 পার্টে করে থাকি। তো কাইন্ডলি একটু দেখে নেবেন যে আমি কোনো ভিডিওই ইনকমপ্লিট রাখি না। যদি এটা কোনো অংশ বাকি থাকে সেই অংশটা কিন্তু আমার অন্য আরেকটি ভিডিওতে আমি দিয়ে দিই। তো সেই ক্ষেত্রে আপনারা একটি ভিডিওতে যদি সম্পূর্ণ কাজটি না পান তো একটু কষ্ট করে
ভিডিও চ্যানেলের ভিতরে ঢুকে আপনার ভিডিওগুলো একটু দেখে নিতে পারেন। বিশেষ করে গহনাগুলো তৈরি করার সময় যে দেখা যায় আমরা সেম গহনা কোনোটা 1 পার্টের কোনোটা 2 পার্টের করে থাকি। তো সেই ক্ষেত্রে দেখা যায় 1 পার্ট একটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা আরেকটি পার্ট হচ্ছে আরেকটি ভিডিওতে দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে আপনারা একটু খুঁজে ভিডিওগুলো দেখে নেবেন। তো এবার দেখুন আমি এটা লাস্টে বসিয়ে দিলাম। তো আমার ঠোঁটটা হয়ে গেল। এখানে কিন্তু আপনি ঠোঁটের কালার চেঞ্জ করতে পারেন। ওকে, এবার আমি চোখটা করব। তো চোখটা করার জন্য দেখুন আমি একটি কালো কালারের পুঁতি নিয়ে নিব এবং এই চোখের চারিদিকে আমি সাদা কালারটা দিব। সাদা কালারের জন্য আমি আবারও ট্রিপলের সুতাটা নিচ্ছি। আপনার কাছে যেমনই কালো কালারের পুঁতি হোক, সেটা কাটা পুঁতি হলেও কিন্তু আপনি এভাবে বসাতে পারেন। তো আমার কাছে এটা ছিল, আমি এটা দিয়ে চোখটা করে ফেলছি। এখন আমি প্রথমে পুঁতিটাকে সুতাটার ভিতরে নিয়ে নিলাম এবং সুতাটা দেখুন আমি গোল গোল করে আঠা দিয়ে ঘুরিয়ে নিব। আমি একটা কয়েন তৈরি করে নেব। তো আমি এই যে গোল বৃত্তটা করেছি, যে আর্ট করেছি, আমি ঠিক এটা সমান করে এই গোল চোখটা করে নিব। তারপর এটা আমি এখানে বসিয়ে দিব। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে এই র মেটেরিয়ালসগুলো আমি কোথা থেকে কিনি। এই র মেটেরিয়ালসগুলো অনেক সময় আমি অনলাইন থেকে কিনি, আবার অনেক সময় অফলাইন থেকে কিনি। আবার এমনও হয় যে আমি অফলাইন থেকে ন্যাচারাল কালারটা নিচ্ছি, কিন্তু আমি বেশিরভাগ কালারগুলো আমি ঘরে বসে কিন্তু কালার করে নিই। তো যারা খুলনাতে আছেন তারা খুলনা বড় বাজার বা হচ্ছে ডাক বাংলার মোড়, এখানে যে নদীর পাড়ে যে মার্কেটগুলো আছে সেখানে একটু যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা এই র মেটেরিয়ালসগুলো পেয়ে যাবেন। আর যারা ঢাকায় আছেন তারা চকবাজারের দিকে একটু লক্ষ্য করেন। চকবাজারের দিকে গেলে কিন্তু বিভিন্ন দোকানে এই ক্রাফটিংয়ের জিনিসপত্রগুলো বিক্রি করে। পাটের কালারফুল সুতা লিখে সার্চ দিলে জুটের কালার পেজ আপনারা পেয়ে যাবেন, যেখানে এরকম জুটের কালারফুল সুতা এখানে সেল করা হয়। তো দেখুন আমি চোখটা এখানে বসিয়ে দিলাম। এবার আমি চোখ এবং ঠোঁটের ঠিক নিচের অংশে একটু কালো কালার দিব। তার জন্য আমি কালো কালার একটি জুটের সুতা নিয়ে নিয়েছি, এটাকে আমি কুচু কুচু করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি আঠা দিয়ে এখানে বসিয়ে দিব। আমি এখানে কয়েকটি কালার ব্যবহার করব। প্রত্যেকটি সুতাই আমি এইভাবে আঠা মেখে তারপর এরকম টুকরা টুকরা করে কেটে নেব এবং আমি এই যে পাখিটা আর্ট করেছি এটার বিভিন্ন অংশে এরকম কালার আমি এক একটা জায়গায় এক এক রকমের কালার দিয়ে ডেকোরেশন করব। আপনার ভিডিওর শুরুতেই দেখেছেন যে আমি কয়েকটি কালার দিয়ে কিন্তু প্যারটটা ডেকোরেশন করেছি। তো সেই ক্ষেত্রে আপনি আপনার মন পছন্দের কালারগুলো কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো এইভাবে আমি নিয়ে নিয়েছি। একটু ধৈর্য ধরে কাজটা করার চেষ্টা করবেন, যেহেতু হাতের কাজ মানেই কিন্তু একটু সময় নিয়ে কাজগুলো করতে হয়। তাড়াহুড়ো করলে কখনোই হাতের কাজগুলো সুন্দর হয় না। তো সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন সময় নিয়ে যতটুকু সম্ভব এটা সুন্দর করে করার জন্য, একদম তাড়াহুড়া না করে একটু ধীরে সুস্থে আস্তে আস্তে কাজগুলো করবেন। আর যারা একেবারে নতুন তারা একটু প্র্যাকটিস করার ব্যাপার থাকে। তো আপনারা প্রথম দিকে হয়তো বা খুব ভালো কাজ আসবে না, কাজের ফিনিশিংটা হয়তো বা অতটা ভালো হবে না, তাই বলে হাল ছাড়লে হবে না। আপনারা কয়েকবার বাসায় প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন যে ধীরে ধীরে আপনার কাজগুলো কিন্তু সুন্দর হয়ে যাবে। আর যদি সম্ভব হয় যে আপনার আশেপাশে বিভিন্ন সংস্থা বা এনজিও বা সরকারি অনেক অফিস আছে যেখানে কিন্তু এই জুটের উপরে প্রশিক্ষণ দিয়ে থাকে, তো যদি আপনারা প্র্যাকটিক্যালি সেই ট্রেনিংগুলো নেওয়ার সুযোগ পান, আমি বলবো যে আপনারা সেই ট্রেনিংগুলো নিয়ে নেবেন, তাহলে আপনাদের কাজ করতে একটু বেশি সুবিধা হবে। তো আমি আপনাদের জানার সুবিধার্থে বলি, আপনাদের আশেপাশে যদি যুব উন্নয়ন অধিদপ্তর থাকে তাহলে সেখানে যোগাযোগ করতে পারেন, মহিলা অধিদপ্তরে যোগাযোগ করতে পারেন, এছাড়া সমাজসেবা অধিদপ্তরে যোগাযোগ করতে পারেন। এই জায়গাগুলোতে কিন্তু
এই ট্রেনিংগুলো দিয়ে থাকে। এছাড়াও বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানও কিন্তু বা এনজিও এই ট্রেনিংগুলো দিয়ে থাকে। আপনারা যদি যোগাযোগ রাখেন কোনো অধিদপ্তরে বা কোনো সংস্থার সাথে, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন যে এই ট্রেনিংগুলো কোথায় দেয়। আর যারা ঢাকায় আছেন তারা জেডিপিসিতে যেয়ে যোগাযোগ করতে পারেন। আপনারা জেডিপিসি লিখে যদি সার্চ দেন তাদের ওয়েবসাইটটা আপনারা পেয়ে যাবেন। আর জেডিপিসির ওয়েবসাইটে তাদের অফিসের ঠিকানা, লোকেশন সব কিছু দেওয়া আছে। দেন আপনারা কিন্তু সেখান থেকে দেখে তাদের লোকেশনে আপনারা যেয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ জেডিপিসিতে সবসময় জুটের উপরে প্রশিক্ষণ দিয়ে থাকেন। তো দেখুন আমার এই কালো অংশটা হয়ে গেছে। এবার আমরা মাথার যে উপরের অংশটা আছে এইখানে আমরা লাল কালারের সুতাটা দিব। তো আমি ঠিক আগের মতো করে লাল কালারের সুতাটা এরকম কুচি কুচি করে কেটে নিলাম। এবার আমি এই মাথার অংশটা আমি প্রথমে লাল কালারের সুতা দিয়ে করব। দেখুন আমি একটু করে সুতা নিব এবং এভাবে বসিয়ে দেব। সুতাতে খুব ভালোভাবে আঠা নিয়ে নেবেন যেন এটা খুলে না যায়। তো এইভাবে আমি এক এক করে একটি একটি করে সুতা নিব, টুকরা সুতাগুলো কিন্তু আমি এক সাইজে কাটিনি, একটু ছোট বড় আছে, কিছু আছে মাঝারি সাইজেরও আছে। তো এইভাবে কেটে নেবেন, এমনটা নয় যে এগুলোর আপনারা যে কোনো একটা সাইজই লাগবে, এটা কম বেশি মিলে আপনারা সাইজ করে নেবেন এবং এইভাবে টুকরাগুলো বসিয়ে দেবেন। চেষ্টা করবেন যেন ফাঁকা অংশটা না দেখা যায়, আর সুতাগুলো একটু উঠানো উঠানো যেন হয়, তাহলে দেখতে একটু বেশি ভালো লাগে। এভাবে একটু ধীরে সুস্থে সময় নিয়ে আস্তে আস্তে এটা কিন্তু বসিয়ে দিচ্ছি আমরা। আমি বেশ খানিকটা দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এই কাজের সুবিধার্থে আপনারা চেষ্টা করবেন যে এইসব কাজগুলো করার জন্য আমি এই যে এখানে একটি শোন ব্যবহার করছি, আপনারাও ঠিক এইরকম একটা শোন কিনে নেবেন, তাহলে আপনাদের কাজটা করতে সুবিধা হয়। আসলে আমাদের দেশে ক্রাফটিংয়ের খুব যে বেশি টুলস যেগুলো আমরা ব্যবহার করি, সব ধরনের টুলস কিন্তু নাই। যে এই কাজের জন্য যেই ধরনের টুলসগুলো লাগে বা যেই টুলসগুলো ব্যবহার করা হয়, সব টুলসই যে পাবেন এরকম না। কিছু টুলস আছে আপনার নিজের বানায় নিতে হবে, আবার কিছু আছে যেগুলো আপনি মার্কেটে কিনতে পাবেন। তো আমি বলবো যে সেটা আপনি একটু খোঁজ করে যে আপনার কাজ করতে কোন কোন টুলসগুলো দিয়ে কাজ করতে আপনার সুবিধা হয়, সেটা আপনি একটু নিজের থেকে একবার দেখবেন যে আপনার কোনটা দিয়ে কাজ করতে ভালো হয়। সেই জিনিসগুলো আপনি আশেপাশে মার্কেটে খোঁজ করবেন, আর যদি একেবারেই না পাওয়া যায় চেষ্টা করবেন যা আছে তা দিয়ে কাজটা করার জন্য, এবং নিজের থেকে যেন আপনার সুবিধা মতো কিছু একটা তৈরি করে নেওয়ার জন্য, তাহলে সুবিধা হয়। তো এবার দেখুন এইভাবে আমি এক এক করে কিন্তু একটি একটি সুতা বসাচ্ছি। খেয়াল করুন আমি কিন্তু সুতাটা বসার সময় খেয়াল রাখছি যেন যে জায়গাটা আমি সুতাটা বসাচ্ছি জায়গাটা কিন্তু পুরো ভরাট করে নিয়ে আসছি, কোথাও যেন ফাঁকা অংশ না থাকে বা সুতার ফাঁকে যেন ভিতরে চটটা না দেখা যায়, এরকমভাবে গায়ে গায়ে কিন্তু একটি একটি করে সুতা অ্যাড করা লাগবে। তো এইভাবে আমি পুরো লাল অংশটা করে নিচ্ছি। দেখুন আমি এতটুকু লাল অংশ করেছি, এবার বাকিটা আমি হলুদ অংশ করব। মাঝখানে হলুদ অংশ দিয়েছি, তো হলুদটাও ঠিক উপরে লালটা আমি যেভাবে করেছি এক এক করে আমি এবার হলুদটাও এইভাবে অ্যাড করে নিচ্ছি। হলুদটাও আমি সুতাতে প্রথমে আঠা লাগিয়ে নিয়েছি এবং তারপর এটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। দেন তারপরে একটি একটি করে সুতা আমি এখানে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে কিন্তু আমার প্রত্যেকটি নতুন নতুন কাজের ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য কাউকে এই কাজগুলো দেখার সুযোগ করে দিবেন, যেন তারাও ঘরে বসে কাজগুলো দেখে তারা যেন নিজে থেকেই কাজগুলো করতে পারে এবং শিখতে পারে।
দেখুন আমি একটু একটু করে সুতা এইভাবে অ্যাড করে দিচ্ছি। আমি এই মাঝখানে যে অংশটা আমি আর্ট করেছি দেখতে পাচ্ছেন, এই অংশটা আমি পুরোপুরি হলুদ কালারের যে জুটের সুতাটা আমি কেটে রেখেছি এই টুকরাগুলো দিয়ে আমি হলুদ অংশটা পুরোপুরি ভরাট করে দিব এবং নিচের অংশটা আমি আবারও নীল কালারের সুতা এবং লাল কালারের সুতা দিয়ে ভরাট করব। তো হলুদ অংশটা হয়ে গেছে, দেখুন এবার আমি নীল কালারের সুতাটা নিব। তো আমি নীল কালারের সুতাটা এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে যে সুতাটা ব্যবহার করছি এটা 2 প্লাইয়ের 8 সাইজের সুতা আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা কম বেশি করতে পারেন, তবে চেষ্টা করবেন যে সর্বোচ্চ 10 নম্বর সাইজের সুতাটা ব্যবহার করার জন্য, তাহলে কাফতানগুলো দেখতে ভালো হয়। এর বেশি মোটা হয়ে গেলে কাজগুলো অতটা ভালো লাগে না দেখতে। তো দেখুন এভাবে আমি হলুদটা এবং লালটা যেভাবে এক এক করে সেট করেছিলাম, এবার ঠিক একই নিয়মে কিন্তু আমি নীল কালারের সুতাটা দিয়েও এই পাখির নিচের অংশটা আমি এক এক করে ডেকোরেশন করে দেব এবং লেজের অংশে আমি কিছুটা পেস্ট কালার এবং কিছুটা লাল কালার দিয়ে ডেকোরেশন করব। এইভাবে আমি মোটামুটি সবগুলো করে নিব। তো দেখুন আমার পুরো পাখিটা হয়ে গেছে। এবার আমি লেজটা করব। তো লেজের জন্য আমি পেস্ট কালারের সুতা কেটে নিয়েছি। এবার আমি লেজের অংশটায় আমি 3টি কালার ব্যবহার করব, নীল কালার, পেস্ট কালার এবং লাল কালার। ও সরি, এর সাথে আমি আরেকটা কালারও দিচ্ছি। আমি লালের মাঝখানে একটুখানি গাঢ় গোলাপি কালার দিব, দিয়ে এটাকে আমি ডেকোরেশন করে দিব। তো এইভাবে আমি এক এক করে পুরো পাখিটা করে নেব। লেজের অংশটা করলে আমাদের মোটামুটি পাখির কাজটা শেষ। তারপর আমি গাছ এবং পাতাটা করব। গাছ আর পাতার বিষয়টা সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যাপার থাকবে। আপনারা চাইলে গাছের পাতা চেঞ্জ করতে পারেন বা গাছের শেপ চেঞ্জ করে দিতে পারেন, বা আমি গাছে কোনো ফুল ব্যবহার করিনি বা ফলও দিইনি, আপনারা চাইলে কিন্তু ফুল ফল অ্যাড করতে পারেন। আমি গাছের পাতাগুলো খুব সিম্পলভাবে চট কেটে জাস্ট এই পাতার শেপে কিছু চট কেটে আমি বসিয়ে দিয়েছি এবং সাইডে সবুজ কালারের জুটের সুতা দিয়ে আমি একটু বর্ডার করে দিয়েছি। তো দেখুন আমার লেসটা হয়ে গেছে। এবার আমরা ডালটা তৈরি করব। আমি ডালটা তৈরি করে দেখাচ্ছি। ডালটা খুবই সিম্পলভাবে আমরা তৈরি করব। ডালটা আমরা যেভাবে এঁকেছি ঠিক এইভাবে আমি সুতাতে আঠা মেখে বসিয়ে দিব, তাহলে আমাদের ডালটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি প্রথমে সুতাতে আঠা মেখে নেব, দেন তারপরে আমি যেভাবে এটা ডালটা এঁকেছি ঠিক এইভাবে আমি ডালটার চারিদিকে সুতাটা বসিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু ডালটা বা গাছটা আগেও করে নিতে পারেন, তবে আমার কাছে আগে পাখিটা করে নিলে বেশি ভালো মনে হয়েছে আমার কাজের সুবিধার্থে। দেন আমি আগে পাখিটা করে নিয়েছি। আমি এই ডাইসটার উপরে যেটা জুট দিয়ে করেছি, সেক্ষেত্রে যদি আপনারা যদি জুটটা একদমই অ্যাভেলেবেল না হয় বা জুটের সুতাটা যদি একেবারেই না পান, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটা উলের সুতা বা কটন দিয়ে ট্রাই করতে পারেন। আমি জানি না কতটুকু ভালো হবে, তবে হয়তো বা হতে পারে, আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন এইভাবে আমি এটাকে বসিয়ে দিচ্ছি। এইভাবে আমি পুরোটা পারট করে দিব। বন্ধুরা, আমার প্রোডাক্টগুলো যদি কেউ আপনারা পারচেস করতে চান, তাহলে নাস্টিন পার্পলি নামে আমার একটি ফেসবুক পেজ আছে, চাইলে কিন্তু সেখান থেকে আমার প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারেন। এছাড়াও নাস্টিন পার্পলি নামে দারাজে আমার একটা স্টল আছে, তাহলে সেখান থেকেও কিন্তু আপনারা আমার প্রত্যেকটি প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে কিন্তু আমার প্রত্যেকটি নতুন নতুন কাজের ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। দেখুন আমি এইভাবে এটাকে বসিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি পুরা গাছটি এবং ডালটি করে নিব। কাট করে দিলাম। খেয়াল রাখবেন যেন পাখির যেই গায়ে এটা যেন দেখা না যায়, যতটুকু সম্ভব সুতার ভিতরে যেন চলে যায় মাথাগুলা, যেন বাইরে থেকে ডালটা না দেখা যায়। দেখুন আমি পাতা দিয়ে ডালটা ঢেকে দিয়েছি, কাঁচা অংশটা এবং পাখিটা দিয়ে। তো এবার আমরা সাইডে একটু ডলার বসিয়ে দিব। আমি দেখুন ডলারটা মাঝখানে একটু কেটে নিচ্ছি, নিয়ে আমি তারপরে সাইডটায় ডলার বসিয়ে দিব এবং তাহলেই কিন্তু আমাদের পুরো অলমেটটি কমপ্লিট হয়ে যাবে। আশা করি আমার এই কাজটি আপনাদের সবার খুব ভালো লাগবে। যদি আমার কাজটি ভালো লাগে তো প্লিজ একটি লাইক কমেন্ট করে যাবেন এবং শেয়ার করে অন্য কাউকেও এই কাজটি দেখার সুযোগ করে দেবেন। সাইডে ডেকোরেশনটা আপনি আপনার নিজের মতো করতে পারেন, তবে আমি খুব সিম্পলভাবে করেছি। আমি সাইডে জাস্ট এইভাবে ডলারটা বসিয়ে দিয়েছি। এইভাবে আমি 4-5টা এই ডলারটা বসিয়ে নেব, একদম চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এভাবে ডলারটা দিয়ে দিব। তো এই তো আমার কাজটা একেবারে কমপ্লিট। আশা করি আমার কাজটা আপনাদের সবার পছন্দ হয়েছে। তো আজ এই পর্যন্তই, আবার নতুন একটি ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পাটের নতুন নতুন প্রোডাক্ট দেখার জন্য চোখ রাখুন নাস্টিন পাট পলিতে। আল্লাহ হাফেজ।